সেই লাল না একটা প্লেটের দাম কত প্লেটের দাম নাকি অসম দেখায় কিভাবে অসম মাসুম ও মা হাবাইতে আগেই শেষ করে দিছে খাতে হলে তুমি তো অসম কোল্ড ড্রিঙ্ক না পানি হঠাৎ শীতের দিন হার্ড ড্রিঙ্কস খাওয়া নিয়ে আসেন তাহলে ওই যে কফি ছাড়া তাহলে কোল্ড কফি একবার ইয়ে আছে নাকি কোল্ড কফি কফি তো আমি তো আবার চটপটি পালা নাকি পরিবেশটা সুন্দর না ওইদিকেও রাস্তা আছে আর অনেক নুডলস আছে কিন্তু এত নুডলসের ভিডিও করা সম্ভব না বিকজ আমার ফোনের বেশি জায়গা নাই তাই অল্প পরিমাণে খাওয়া দেখালাম জমি বিঘে নেই